বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা মিটারটি চেক করে নিব। প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার 1 লিটারের মাইলেজ। এরপর গাড়ির টোটাল রান 3027 কিলো আর 1036 কিলো। এটা হচ্ছে লাস্ট যে সেম সিনথেটিকটা ইউজ করেছিলাম সেটার মাইলেজ, যদিও 1500 পর্যন্ত রিকমেন্ডেড, বাট নতুন গাড়ি সো আমি 1000 ইউজ করতেছি, 2000 পরে দেওয়া ছিল। শুরুতে আপনাদের যেটি লাগবে সেটা হচ্ছে 14 মিলিমিটারের একটি ডাল, আর এই ডালটি আপনি আপনার বাইকের সিটের নিচে টুলকিটের মধ্যে পেয়ে যাবেন, যেটা বাইকের সাথেই দেওয়া থাকে। ভিডিওটিতে বিভিন্ন পার্ট বাই পার্ট অংশের ব্যবহার এবং তাদের কার্যকারিতা সম্পর্কে বলা আছে। যারা নতুন তাদের জন্য টিপস দেওয়া আছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আর কোনো সমস্যা থাকবে না। একটু সতর্ক থাকবেন, সেটি হচ্ছে যে ট্রেন দেওয়ার সময় এই ধরনের ক্যান ব্যবহার করবেন না। এই ধরনের খোলা মুখওয়ালা পাত্র ব্যবহার করুন, যাতে ট্রেন দিতে সুবিধা হয় এবং অয়েলটি আপনারা সংরক্ষণ করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন ছোট মুখওয়ালা ক্যান ব্যবহারের ফলে অয়েলটি বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি অয়েল হিসেবে ইউজ করছি মোটুল। এটি অনেক ভালো থ্রটল রেসপন্স দেয় এবং পারফরমেন্স খুব ভালো পেয়েছি। আর এটা অরিজিনাল চেনার উপায় সেটা হচ্ছে মুখের উপরে দেখতে পাচ্ছেন স্ক্যানার। এটা স্ক্যান করলে তার সাথে যে সিরিয়াল নাম্বারটা আছে সেটা মিলিয়ে নেবেন। আর এটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো কীভাবে অরিজিনাল অয়েল চিনবে। আর আমাদের সুজুকি এবং ইয়ামাহার জন্য 10W40 রেকমেন্ডেড গ্রেড। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন অয়েলটি খুলতে আমার বেশ কষ্ট হচ্ছে, কারণ অরিজিনাল অয়েলটি এরকম একটু শক্তভাবে লাগানো থাকবে এবং সিলটি ওপেন করতে দেখুন কতটা শক্তি প্রয়োজন হচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমরা অয়েলটি খুলে ফেলেছি, মুখাটা খুলে নিলাম এবং ভিতরে আরেকটি সিলার আছে, সেটি ওপেন করে নিলে আপনার অয়েলটি ঢালার উপযুক্ত হবে। গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই প্রত্যেকবার অয়েল চেঞ্জ করার সময় অয়েল ফিল্টারটি চেঞ্জ করতে হবে এবং আমরা এবার অয়েল চেম্বারটি খুলে অয়েল ফিল্টারটি চেঞ্জ করব। আর এর জন্য আপনার অবশ্যই 8 মিলিমিটারের এ ধরনের জ্যাকেটের রেঞ্জ হতে হবে, যেটা টি রেঞ্জ হলে ভালো হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টি রেঞ্জ, যেটা আপনার হার্ডওয়্যারের দোকানে 150-200 টাকায় পেয়ে যাবেন অথবা দারাজে পেয়ে যাবেন। অবশ্যই জ্যাকেট হইতে হবে, সেটা টি অথবা এল যাই হোক না কেন। সতর্ক থাকবেন, অবশ্যই আপনার এই ধরনের সাধারণ রেঞ্জ অথবা ডাল ইউজ করবেন না, এতে করে আপনার নাটগুলো নষ্ট হয়ে যেতে পারে, আর যার ফলে আপনার পরবর্তীতে অনেক সমস্যা হতে পারে। সো আপনারা এই বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন। আর আমি যেটাতে খুলছি সেটাও জ্যাকেট, সেটা হচ্ছে মাল্টিফাংশনাল টুল, আমি দারাজ থেকে অর্ডার করে নিয়েছিলাম। পূর্ববর্তী অয়েল ফিল্টারটি দেখতে পাচ্ছেন অনেক অপরিষ্কার এবং কালো হয়ে গেছে। এরপর আপনারা ক্যাপটি সুন্দর করে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করবেন এবং ক্যাপে যে রাবার ওয়াশারটি দেখতে পাচ্ছেন এটার বিষয়ে কেয়ারফুল থাকবেন, খুলে আসলে সুন্দর করে লাগিয়ে রাখবেন। এছাড়া আমার হাতে একটি ছোট রাবার ওয়াশার দেখতে পাচ্ছেন, এটি চেম্বারের মধ্যে থাকে, এটি আপনারা অবশ্যই খুলবেন না, আর যদিও খুলেন সতর্ক থাকবেন, ভালোভাবে পরিষ্কার করে লাগিয়ে রাখবেন। এবার চেম্বারটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিন, যাতে আগের কোনো অয়েল গায়ে লেগে না থাকে। আপনারা এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি অয়েল ফিল্টার। আমি সুজুকির অথরাইজড ডিলার থেকে কিনেছি, যেটা আমি যেখান থেকে বাইক কিনেছিলাম শোরুম, তাদের সার্ভিসিং সেন্টার থেকে। ফিল্টারের এই অংশটা আপনারা খেয়াল রাখবেন, এই পাশটাতে একটু দেখতে পাচ্ছেন কিছুটা গর্তের মতন, পরবর্তীতে বলছি এটার কাজ। এবং গায়ে দেখতে পাচ্ছেন অরিজিনাল হলোগ্রাম, যেখানে লেখা আছে সুজুকি জেনুইন পার্টস। আচ্ছা, সো দেখতে পাচ্ছেন আমি একটু আগে বলেছি এটা খোলা মুখ মনে করবেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধ মুখ, এটা অবশ্যই মনে রাখবেন। খোলা মুখ গর্ত এটা থাকবে জিক্সারের ভিতরে, আর এই যে বন্ধ মুখটা দেখতে পাচ্ছেন এটা থাকবে বাইরে, যেটা আমি প্রথমবারে সমস্যায় পড়ে গিয়েছিলাম। আর এটা বাইরে থাকবে যে পাশটাতে স্প্রিং আছে, অর্থাৎ জিক্সারে আপনাদের ফিল্টার চেম্বার ক্যাপের সাথে স্প্রিং থাকবে, এবং অন্যান্য বাইকে স্প্রিংটা চেম্বারের মধ্যে থাকতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যে পাশটাতে স্প্রিং আছে সেই পাশটাতে ওই যে আমি বন্ধ মুখটা দেখালাম সেটা থাকবে এবং খোলা মুখটা থাকবে তার বিপরীত পাশে। অয়েল ফিল্টার চেম্বারের নাটগুলো খুব সাবধানে টাইট দিবেন, খুব বেশি শক্ত করে লাগাবেন না এবং ঢিলও রাখবেন না, কারণ আপনারা জানেন বাইক রান করার সময় ইঞ্জিন অনেক ভাইব্রেট করে। সো এটা খুলে আসলে সমস্যা, তবে খুব বেশি শক্ত করে লাগাবেন না, যাতে করে পরবর্তীতে খুলতে আপনার অসুবিধা না হয়। কারণ হচ্ছে এটা আপনাদের মাঝে মাঝে খুলতে হবে, যতবারই আপনারা অয়েল চেঞ্জ করবেন ততবার। এরপর ক্যাপের গায়ে এবং ইঞ্জিনের গায়ে লেগে থাকা অতিরিক্ত অয়েলটি আপনারা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। আর যে দেখতে পাচ্ছেন ড্রেন নাট, এর সাথে একটা ওয়াশার আছে, এটা অবশ্যই বেরিয়ে যেন না আসে সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশার, যে কাছ থেকে দেখুন।
এবার আমি যে নাটটি লাগাচ্ছি এটার ক্ষেত্রেও সেম, আপনারা খুব বেশি টাইট করে লাগাবেন না এবং খুব বেশি ঢিল রাখবেন না, যাতে করে বাইক চলন্ত অবস্থায় এটি খুলে না আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। আবার খুব বেশি টাইট দিবেন না। এবার সেই কাঙ্ক্ষিত মুভমেন্ট, আমরা অয়েলটি ইঞ্জিনে ঢালবো। এটা অনেক স্যাটিসফাইং, নিজে নিজে করলে খুব ভালো লাগে। তবে এখানে একটি সতর্কতা আছে, সেটি হচ্ছে আপনারা লক্ষ্য করুন। বলছি অয়েল কতটুকু দিব, এটার জন্য মেকানিক অথবা সার্ভিসিং সেন্টারে তাদের কাছে একটি পাত্র থাকে যেটাতে তারা অয়েল মেপে দেয়। তাহলে আমরা কি করব, ঘরে যদি দেই, আমাদের তো এই পাত্র নেই, কোনো সমস্যা নেই। চলুন দেখে নেই। আমাদের অয়েল ক্যানের গায়ে এরকম পরিমাপক নির্দেশক দেওয়া আছে। এতটুকু হচ্ছে 950 মিলি, অর্থাৎ ফিল্টার সহ আপনাকে অতটুকু দিলেই চলবে। দেখুন আমি অয়েলটি ইঞ্জিনে ঢালছি, কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, এভাবে অয়েলটি ইঞ্জিনে ঢালবেন না, এতে করে অয়েল বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমরা কি করব, চলুন দেখে নিই। অবশ্যই আপনাকে এই ধরনের একটি ফানেল ইউজ করতে হবে, বা যেটাকে বাংলা আমরা চোঙা বলি। এতে করে আপনার অয়েল ঢালতে যেমন সুবিধা হবে, তেমনি অয়েলটি বাইরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমি যেভাবে দিয়েছি সেভাবে বাইরে পড়ার সম্ভাবনা আছে। দেখেন কতটা কষ্ট হচ্ছে আমাকে একা একা অয়েলটা ঢালতে। আচ্ছা, এটা দেখেন লেভেল এর পর্যন্ত ফুল, আর এটা অতিরিক্ত অয়েল যেটা আমি আগে মেপে বের করে নিয়েছিলাম। আর চাইলে আপনারা এইভাবে অয়েলটি সংরক্ষণ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখাবো বাইকের প্রথম যে সার্ভিসিং আছে, ফ্রি সার্ভিসিং, সেটা। আর প্রথম সার্ভিসিংয়ে আমি গিয়ে পুলিশের মামলা খাই এবং 5000 টাকা জরিমানা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর এই ধরনের আরও সকল বাইক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।